ডিসক্লেমার ভিডিওটি মজার উদ্দেশ্যে বানানো হয়েছে, সিরিয়াসলি নেবেন না, বাচ্চারা এবং বয়স্করা, ভিডিওটা আপনাদের জন্য না। সরি একবার মাংস দাও। দাঁড়াও 1 মিনিট। এক্ষুনি তো মাংস চুরি করতে গিয়ে একটা দাদাইকে তাড়ি জঙ্গলে নিয়ে গেলে আবার চলে এসছে মাংস খেতে। কষা মাংস দাও, 1 পিস কষা মাংস দাও। कौन है ये लोग? कहां से आते हैं? এক্ষুনি একটা দাদা এসে একে তাড়াচ্ছিল, এখন দেখছে বৌদিটা এসে তাড়াচ্ছে। কি ব্যাপার? ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ। না তাও তো দিয়ে দিলি, কেন দিলি তুই? 1 পিস মাংস নিচে কেমন এই করছো? তুমি এরকম কেন করো সব সময় শুনি? আমি আগের ভিডিওতে বলছিলাম না, এরা 1 কিলো মাংস কিনে 100টা ভিডিও নিজেদের চ্যানেলে ছাড়ে। ছাড়ার পর ওতে 10 গুণ টাকা ইনকাম করে না 1 কিলো মাংসের টাকা। জানো তোমরা? দিস ইজ বিজনেস। This is my